হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কিভাবে আইডিএম ডাউনলোড ম্যানেজার ক্রিক ফাইল ডাউনলোড করা যায়। আর হ্যাঁ, এটা 1000% কাজ করবে। আর এইটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ইউজ করতেছি, যার কারণে আমি ক্রোম ব্রাউজার অন করবো। তো একটু অ্যাড করি। ওকে, আমার নিচে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে আইটেম ডাউনলোড ম্যানেজারের। তো আমি লিংকটা কপি করে নিতেছি। আপনার ডিসক্রিপশন বক্স থেকে লিংকটি ক্লিক করে সেখান থেকে আইটেম ডাউনলোড ম্যানেজারটা ডাউনলোড করে নেবেন। তো লিংকটি ক্লিক করে প্রেস করে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে অ্যাপ্লাই একটা ইউআরএল শর্ট লিঙ্ক ওয়েবসাইট। তো এর মাধ্যমে টাকা আয় করা যায়। আমি এর উপর একটা ভিডিও বানাইছি। তো যারা অ্যাপ্লাইয়ের মাধ্যমে টাকা আর্ন করতে চান বা অনলাইনে আর্ন করতে চান, তারা নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাইয়ের উপর একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। তো এটার মাধ্যমে এখানে শর্ট লিঙ্ক করার মাধ্যমে টাকা আয় করা যায়। এখানে 5 সেকেন্ড ওয়েট করতে বলেছে। তো 5 সেকেন্ড ওয়েট করার পরে এই ওয়েট করবো, একটা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট আমাকে দেয়। তো এখানে 5 সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাডে ক্লিক করবো। তো এখন ক্লিক করবো ক্লিক দিস লিঙ্ক। তো ক্লিক দিস লিঙ্কে ক্লিক করার সাথে আমার মিডিয়া ফায়ারে কনভার্ট করে দিচ্ছে। তো মিডিয়া ফায়ারে আমি আমার বিভিন্ন ফাইল আপলোড করে এখান থেকে ডাউনলোড করে নেবেন আইডিএম ডাউনলোড ম্যানেজার। এখানে ক্র্যাক ফাইল এটা যে ফাইলে করা আছে, তো এখান থেকে ডাউনলোড করে নিতেছি। আমি স্টার্ট ডাউনলোড করে দিই। এখানে ওকে, ডাউনলোড হইতেছে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে আমার। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার কোথায় ডাউনলোডে যাবো। ডাউনলোডে যাওয়ার পরে কম্প্রেস কোথায়, এই তো কম্প্রেসে যাবো। কম্প্রেসে এসে আইডিএমটা কপি করে নিব আমরা এখান থেকে। ইচ্ছা হলে আপনারা এখানে এক্সট্রা করতে পারেন। আমি কপি করে ডেস্কটপে নিতেছি। তো ডেস্কটপে নিলাম, নেওয়ার পরে এখানে পেস্ট করার পরে এটা এক্সট্রা করবো। এখানে এটা এক্সট্রা টু ডেস্কটপ দেওয়া আছে, তার ডিসপ্লে করে দেখা যায় ডেস্কটপ দেওয়া আছে। তো এখানে আমি ডেস্কটপেই সেটা কপি করে দিতেছে। এখানে ফাইল এক্সট্রা হইতেছে। আমার এক্সট্রা কমপ্লিট হয়ে গেছে। তো দেখি এক্সট্রা এই তো এক্সট্রা ফাইল। এই যে হ্যাঁ, এটা এক্সট্রা ফাইল। তো এখান থেকে ওপেন করি। আমি ওপেন করবো যে আইডিএম, এটা আমি ইনস্টল করে নিব প্রথমে। তো ইনস্টল করি, এমনি সাধারণ সফটওয়্যার যেভাবে ইনস্টল করি এটাও ঠিক সেভাবে ইনস্টল করবো। একটু ওয়ার্ক করি। নেক্সট, আই অ্যাকসেপ্ট, নেক্সট, নেক্সট, নেক্সট। ওকে, ইনস্টল হইতেছে। ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করি। ওকে, ইনস্টল কমপ্লিট। নিচে ক্লিক করব। আমাদের আইডিএমটা শুধু রিয়েল আইডিএম যেটা আছে সেটা আমাদের ইনস্টল হয়ে গেছে। তো এটা ক্লোজ করে এখান থেকে প্রথমে প্যাচ ফাইলটা এখন কপি করব। এখানে দুইটা প্যাচ ফাইল দেওয়া আছে, 64 বিট আর 32 বিট। আপনার প্রথমে ওই আপনার কম্পিউটারে কত বিট এটা ইনস্টল করা আছে, উইন্ডোজটা কত বিটে সেটা দেখে নেবেন। তো দেখার জন্য কম্পিউটার ক্লিক করে প্রপার্টিতে ক্লিক করলে আপনার উইন্ডোজ কত বিটে সেটা দেখা যাবে। আমার তো 64 বিট। তো আমি 64 বিটের প্যাচ ফাইলটা কপি করব। এই যে আমি 64 বিট এটা কপি করে নিতেছি, কপি করব। তো কপি করার পরে প্রথমে আইডিএমটা যেটা আছে, আইডিএম এটা রান অবস্থায় আছে। তো এটা আমরা প্রথমে এক্সিট করে দিব, মানে ক্লোজ করে দিব। ওপেনটা ক্লোজ, এই প্রোগ্রামটা ক্লোজ করে দিব। তো প্রোগ্রামটা ক্লোজ হয়ে গেছে। তো এখন আমরা আইডিএম এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে ফাইল লোকেশন, মানে ওই ফাইলের লোকেশন যেখানে ইনস্টল হয়েছে সেখানে গিয়ে এটা পেস্ট করে দেবো। ফাইলটা পেস্ট করে দিব। সরি, এটা পেস্ট করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দিব। তো এখানে যে আইডিএমটা যেটা 64 বিট প্যাচ, এটা আমরা এখানে পেস্ট করার পর এটা ক্লিক করে এটাও ইনস্টল করতে হবে। এখানে নিয়ে তারপর ইনস্টল করব। এই যে নেক্সট, সরাসরি ওই আগের মতো ইনস্টল। নেক্সট, ওকে, ইনস্টল হইতেছে। ইনস্টল কমপ্লিট। এখানে রিকমেন্ড আসবে, রিকমেন্ডগুলো ইচ্ছে করলে করে নিতে পারেন। তো ফিনিশে ক্লিক করি। ওকে, আমার ইনস্টল কমপ্লিট। তো ক্লোজ করে দেই। এখন দেখি আমারটা রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো আইডিএম ওপেন করি।
সিকিউরিটি অপশন করার পর এই যে দেখেন ক্রেক বাই, দেখেন এটা ক্রেক হয়ে গেছে কিন্তু অলরেডি। এখানে রেজিস্ট্রেশনটা অপোজিটে একদম জিরো হয়ে আছে, যার কারণে রেজিস্ট্রেশন ওকে, আমারটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো থ্যাংক ইউ আমারটা ভিডিওটা দেখার জন্য, পুরাটা দেখার জন্য থ্যাংক ইউ। ওকে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই বাটনটিতে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।